হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভালো আছি। তো আজকের ভিডিওটা যেটা তোমাদের কাছে শেয়ার করব সেটা হচ্ছে যে ভিডিওটি হচ্ছে আমার মর্নিং ডেলি রুটিন। তো আমি ডেলি এই কাজটি করেই থাকি সকাল সকাল, তাই ভাবলাম ভিডিওটা একবার তোমাদের কাছে শেয়ার করি। ভিডিও শুরু করার আগে আমার রিকোয়েস্ট যে ভিডিওটি একটা লাইক দিয়ে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি তোমরা সবাই দেখো আর কমেন্ট করো, প্রচুর শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো চলো এখন ভিডিওটা শুরু করি। বন্ধুরা দেখতে পাচ্ছ কলতলায় অনেক বাসন পড়ে আছে আর আমি স্পার্কেল ডিশ ওয়াশ বার দিয়ে আমি বাসন রোজ বাসন ধুই। আর যারা আমাকে অনেকেই বলে যে আমি ইউটিউব করি, তার মানে আমি শুধু গান গেয়ে নেচে বেড়াই সারাদিন। আর তাদের জন্য ভিডিওটা তারা দেখলে একটু না একটু তাদের মনে হবে যে না, মেয়েটা সংসারের কাজকর্মও কিছু করে। তো বন্ধুরা, আমি এখন বাসনগুলি ধুয়ে নিচ্ছি। বন্ধুরা অনেকেই বলে যে মেয়ের যদি শরীর খারাপ হয় তাহলে বলবে যে খেয়াল রাখে না মেয়ের শরীর খারাপ হচ্ছে। আমার মেয়ে রোগা, তাই বলে যে মেয়েকে খেতেই দেয় না, মেয়ের খেয়াল রাখে না, মেয়েকে খেতেই দেয় না, সারাদিন শুধু ভিডিও করছে আর শুধু করছে, গান করছে, ভিডিও করছে, নাচ করছে। আর মেয়ে কী করে মোটাসোটা থাকবে, মেয়ে কী করে হবে। কিন্তু বন্ধুরা, কেউ বিশ্বাস করুক আর না করুক, আমি আগে আমার মেয়েকে সামলাই, মেয়ের খেয়ালটা আগে রাখি, তারপর আমি ভিডিও করি। তো যাই হোক, লোকে যে যা বলুক তাতে আমার কোনো যায় আসে না, আমি যেটা করি সেটাই বললাম। তো বন্ধুরা, আমি দেখতেই পাচ্ছ যে আমি বাসনগুলো স্কচব্রাইট দিয়ে ভালো করে ঘষে সব ধুয়ে নিচ্ছি। প্রত্যেক দিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর আমার প্রথম কাজ হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে বাসনগুলো ধুয়ে মুছে রাখা। আর তারপর জামা কাপড়গুলো পরিষ্কার করি আর ঘর মোছা, ঝাঁট দেওয়া সব কিছু করে নিই। মেয়ে তখন ঘুমোয়, মেয়ে ঘুম থেকে ওঠার আগে আমাকে এই কাজগুলো করে নিতে হয়, কারণ মেয়ে উঠলে মেয়েকেই আমাকে টাইম দিতে হয়, অনেকটাই টাইম দিতে হয়। বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করব না, এখানেই রাখছি। আর দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ তোমরা অপেক্ষা করো আর সুস্থ থাকো, ভালো থাকো।